বন্ধুর বাঁকা নয়নে আমার বন্ধুর বাঁকা নয়নে কি মোহিনী আছে লো সইকে জানে ওরে আমার সাতি চাঁদের বাঁকা নয়নে আমার বন্ধুর বাঁকা নয়নে কি মোহিনী আছে লো সইকে জানে বন্ধুর বাঁকা নয়নে আমার ছেলে বকালের মধ্যে গেইনটা বেশি একটু কমান বন্ধুর বাঁকা নয়নে আমার শ্যামের বাঁকা নয়নে কি মোহিনী আছে লো সইকে জানে গান যখন লিখে বাবা সাধক বলে আমার লেখার সাধ্য নাই কে যেন লেখায় তাই লেখা হয় লোকে বলে বন্ধু কালো আমার চোখে লাগে ভালো প্রাণ কারিল ওই রূপেরই বাণী এক জমিদারের ছেলে ভালোবাসছে একটা ভিখারির মেয়ে এক জেলেনির মেয়েকে এত কুচ্ছিত কালো কিন্তু তাকে জীবনের চাইতে বেশি ভালোবাসে ছেলের গায়ে যৌবন জমিদার বলছে এখন তো ছেলেটাকে বিয়ে করাইতে হয় আমাদের নাতি নাতকুর দেখার শখ হয়েছে তার স্ত্রীকে ডেকে বলতেছে তুমি তোমার ছেলের সাথে আলাপ করো আমরা ওর জন্য মেয়ে দেখতে চাই মা যখন মায়ের সাথে ছেলেদের মেয়েদের সাথে একটু সম্বন্ধ বেশি গভীর থাকে যে ছেলেরা বাবার কাছে কিছু বলতে পারে না ওই কথাগুলো মায়ের কাছে
বলো বাবারা ছোট বাজনা ছোট বাজনা অসুবিধা এটা তো ছোট হ্যাঁ এতক্ষণই যেহেতু অসুবিধা হয় নাই এখন অসুবিধা করাটা মুশকিল তাই মেয়েরা মেয়ের মায়ের কাছে যখন ছেলে গেছে ছেলে বলতেছে মা কিছু বলতে চেয়েছিলা কয় তোর বাবা তো তোরে বিয়া করাইতে চায় কয় মা আমি ওই কথাটা তোমারে বলবো বলবো ভাবতেছি কিন্তু আমি সাহস পাই নাই মা কয় কেন তুই কাউরে পছন্দ করস কয় হ মা আমি তো একজনরে ভালোবাসছি এমন ভালোবাসছি মা তোমারে যেমন ভালোবাসি বাবারে যেমন ভালোবাসি আমার মনে হয় আমার জীবনের চাইতে আমি তার বেশি ভালোবাসা ফেলেছি বলিস কি বাবা তোর পছন্দ তুই জমিদারের ছেলে কত সুন্দর রাজপুত্রের মতো দেখতে নিশ্চয়ই কোনো রাজকন্যা আমার রাজপুত্র পছন্দ করেছে মেয়ের সাথে স্ত্রী স্বামী দুইজন একসাথে যখন হয়েছে উভয় উভয়ের মধ্যে আলোচনা করতেছে দেখো তোমার ছেলে তো একজনরে পছন্দ করছে কয় ভালো কথা তাহলে তার একদিন নিয়ে আয় নিয়ে আসতে বলো আমিও তারে দেখি যদি পছন্দ হয় দেরি কি দেরি করব না ছেলের কাছে যখন বলল ছেলে জেলের মেয়েকে গিয়ে বলতেছ গো আমি তো তোমাকে এত ভালোবাসছি আমার জীবনের চাইতে বেশি তোমাকে ছাড়া আমি বাঁচবো বলে মনে হয় না একটা মুহূর্ত তোমাকে ছাড়া আমার ভালো লাগে না আজকে নিয়ে যাব বাবার কাছে মায়ের কাছে যদি তারা পছন্দ করে তাহলে আমাদের জীবনের সমস্যাটা সমাধান হয়ে যায় আমরা একজন অপরকে কাছে পাই সারা জীবনের জন্য মেয়েকে নিয়ে গেছে আর জমিদার দেখে কালির পাইলা মানে পাতিলের নিচে যে এই কালি থাকে এই কালির মতো কালো এক মেয়ে ছেলে নিয়ে আসছে কয় বাবা তুই না কারে নিয়ে আসতে চাইলি এটা কারে নিয়ে এলি আমাদের বাড়িতে তো কোনো দাসী বান্দির দরকার নাই আমি তো আমার পুত্রবধূ খুঁজতেছি তুই কারে আনছিস কয় বাবা এই মেয়েটা কই তো আমি ভালোবাসি আর এই মেয়েটার জন্যই আমি আমার জীবনটাকে মনে হয় ওই আমার জীবন ওই আমার সব কিছু বাবা বলতেছে তুই একটা কথা বললি তোর চেহারার দিকে তাকা আর ওর চেহারার দিকে তাকা বাবারা কি বিরক্ত হইতেছে তোর চেহারার দিকে তাকা আর ওর চেহারার দিকে তাকা কই কি হয়েছে কই এই মেয়ে এত কালো এত কুচ্ছিত এরকম একটা মেয়ে তুই পছন্দ করলি কেমনে সাথে সাথে জমিদারের পায়ের মধ্যে পড়ে গিয়ে বলতেছে বাবা ও বাবা তুমি আমার জন্মদাতা তুমি আমার সবচেয়েতে বড় ভক্তির জায়গা আমি তোমাকে ভক্তি সহকারে বলতেছি বাবা আমি যে ওকে কেমন ভালোবেসেছি কেন আমার ভালো লাগে আমার এই চোখ দিয়ে আমি ওর চোখ ওর চোখের দিকে যখন তাকাইলাম আমি ওর বদন মাখা মায়া ভরা মুখটা যখন দেখলাম আমার চোখে মনে হয়েছে ও কালো না ওই কালোর মধ্যে আমার জগতের আলো বাবা তুমি যদি দয়া করে আমার চোখ দুইটা উঠে তোমার চোখে লাগায় দেখতে পারতা যে আমি যারে ভালোবাসি সে আমার চোখে পূর্ণিমার চাঁদের চাইতো কত সুন্দর বাবা আমি তোমাকে বুঝাতে পারবো না তাই আমার দাদাগুরু গানের মধ্যে বললেন সখি আমার আছিনিয়া ডাকনা চাইয়া তামিম চামড়ে কি রূপ দেখায় নয়ন আমার আছিনিয়া সইকে জানে বন্ধুর বাকা নয়নে কি মোহিনী আছে লো সইকে জানে
খাচার পাখি রয় না ঘরে খুঁজে বেড়ায় ওই রূপের সন্ধানে ও শয়তান ঘুরে ওই রূপের সন্ধানে ওরে সখী ঘুরে ওই রূপের সন্ধানে সখী গো যখন ওই রূপ যখন মনে পড়ে বৈরবরি আমার আবার খাঁচার পাখি রয় না ঘরে ঘুরে বেড়াও ওই রূপের সন্ধানে আমি মিটা ঘুরে ওই রূপে মন কেড়ে নিল আমায় কান্দাইল জীবনে ¡Vamos!
চ্যানেল এমটিভি হৃদয়ে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব